হ্যালো ভিউয়ার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনি চাইলে তোশিবা স্যাটেলাইট ডিসপ্লেটি যে ইরোর থাকে সেই ইরোরটি ফিক্স করবেন। অনেক সময় দেখা যায় যে কোনো কারণবশত আপনার যে তোশিবা সিরিজের ল্যাপটপগুলো আছে টার্ন অন হয় না, এবং এতে করে কি হয়, আমরা অনেকটাই হীনমন্যতায় ভুগি এবং আমরা জানি না যে অ্যাকচুয়ালি কীভাবে সেই জিনিসটি ফিক্স করব। দেখতে পাচ্ছেন যে আমার কাঙ্ক্ষিত ল্যাপটপটি এখানে পাওয়ার কেবলের সাথে কানেক্ট করা আছে, এবং আমি যখন পাওয়ার বাটনে ক্লিক করি, প্রেস করি, এখানে কোনো কিছু অ্যাপেয়ার করে না, এবং আমি দেখতে পারবো যে একটি লাইট অ্যাপেয়ার করছে। দ্যাটস ইট। সো আমি যদি টার্ন অন করতে যাই সেটা টার্ন অন হয় না। এখন আমি আসি যে কীভাবে আপনি এই ইস্যুটি ফিক্স করবেন। সো আপনাকে যে কাজটি করতে হবে, প্রথমত আপনি আপনার কাঙ্ক্ষিত এই ল্যাপটপটি, তোশিবা ল্যাপটপটি রিসেট বাটন খুঁজে বের করতে হবে। মোস্ট অফ তোশিবা ল্যাপটপে যে রিসেট বাটনটি সেটি হচ্ছে আপনার ব্যাক সাইডে, আপনি দেখতে পারবেন একদম ব্যাকে। এই জায়গাটির সাথে এখানে একটি হোল দেখতে পারবেন স্মল। আপনি জাস্ট আপনার এই যে কোনো একটি পিন ইউজ করে জাস্ট এখানে লং প্রেস করবেন 10 সেকেন্ড, এবং যখন লং প্রেস করবেন 10 সেকেন্ড পর অটোমেটিক আপনি আপনার কাঙ্ক্ষিত ল্যাপটপটি টার্ন অন করার চেষ্টা করবেন। সো এখন আমি আমার কাঙ্ক্ষিত ল্যাপটপটি টার্ন অন করার চেষ্টা করব এবং দেখব যে আমার কাঙ্ক্ষিত এই তোশিবা ল্যাপটপটি টার্ন অন হচ্ছে কিনা। সো আমি আমার কাঙ্ক্ষিত কেবলটি কানেক্ট করলাম, অ্যান্ড দেন আমি পাওয়ার বাটনে সুইচ করলাম এবং দেখি যে আমার আমি দেখতে পাচ্ছি যে আমার কাঙ্ক্ষিত ল্যাপটপটি ফাইনালি টার্ন অন হয়েছে। সো এভাবে আপনি চাইলে যদি কোনো কারণবশত আপনার কাঙ্ক্ষিত তোশিবা ল্যাপটপটি এরকম কোনো ইরোর অ্যাপিয়ার করে, তাহলে আপনি চাইলে এই সিম্পল ট্রিকটি ইউজ করে আপনার কাঙ্ক্ষিত ল্যাপটপটি আবার পুনরায় ডিসপ্লেটি বা সম্পূর্ণ নতুনভাবে আপনি আপনার কাঙ্ক্ষিত ল্যাপটপটি ইউজ করতে পারবেন। আশা করি আপনাদের ভিডিওটি থেকে আপনার নতুন কিছু শিখতে পেয়েছেন, এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে এবং যদি আপনার বিন্দুমাত্র উপকৃত হয়ে থাকেন, অবশ্যই আমার এই ভিডিওটি লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। থ্যাংকস ফর ওয়াচ মাই ভিডিও। সি ইউ নেক্সট ওয়ান। পিস।